আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তো আজকের পিসিতে আমরা যে কম্পোনেন্টগুলো ব্যবহার করেছি তার ডিটেইলসে আপনাদেরকে দেখাবো বা জানাবো, এবং প্রতিবারের মতোই আজকেও পিসিটি অ্যাসেম্বল করে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রসেসর হিসেবে ব্যবহার করেছি AMD Ryzen 5 3600, যার বেস ক্লক স্পিড 3.60 GHz, ম্যাক্সিমাম বুস্ট 4.20 GHz, 32 MB ক্যাশ মেমোরি, 6 কোর, 12 থ্রেডস। মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি Asus TUF B450M Plus গেমিং। মাদারবোর্ডটি CPU সাপোর্টেড ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন। মাদারবোর্ডটিতে 4টা র্যাম স্লট আছে, আপনারা চাইলে 128 GB পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। একটি M.2 স্লট আছে এবং 6টি SATA পোর্ট আছে। র্যাম হিসেবে ব্যবহার করেছি Corsair Vengeance LPX 8GB 3200 MHz DDR4। স্টোরেজ ডিভাইস হিসেবে ব্যবহার করেছি Transcend 110S 256GB M.2 NVMe SSD। গ্রাফিক্স কার্ড ব্যবহার করেছি Asus Phonex GTX 1050 Ti 4GB DDR5। পাওয়ার সাপ্লাই Gigabyte P450B 450 ওয়াট 80+ ব্রোঞ্জ সার্টিফাইড নন মডিউলার। মনিটর HP 24F 24 ইঞ্চি ফুল HD IPS LED। কেসিং হিসেবে ব্যবহার করেছি Extreme 3201 RGB ATX গেমিং। তো আমাদের এই বিল্ডের মধ্যে এটাই সবথেকে কম দামের কম্পোনেন্টস। কেসিংটি আপনারা মার্কেটে 2500 টাকার মধ্যে কিনতে পারবেন। কম দামের মধ্যে মোটামুটি ভালো, খুব ভালো বলা যাবে না, মোটামুটি ভালো একটা কেসিং। সামনে যে আপনার হোয়াইট কালারের দুইটা বর্ডার বালুন বা স্ট্র্যাপ যাই বলেন, ওখানে আপনার RGB লাইট জ্বলবে। তো এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের কম্পোনেন্টগুলা। অন্যান্য কোনো কম্পোনেন্টের প্রাইসগুলো আমরা বললাম না, তার কারণ হচ্ছে এখন লকডাউন চলছে, লকডাউনের মধ্যে মার্কেটও বন্ধ। আর খোলা থাকলেও হয়তো আপনারা আমি এখন যে প্রাইসটা বলবো হয়তো ফিজিক্যাল শপে গিয়ে আপনারা ওই প্রাইসে নাও পেতে পারেন। এই জন্য প্রাইসগুলো আসলে বলতেছি না। পরবর্তীতে ভিডিওর শেষের দিকে মানে টোটাল যে খরচ হয়েছে আমাদের পিসিটি বিল্ড করতে সেটা আপনাদেরকে জানাই দিব। আর কারো ইন্ডিভিজুয়াল কোনো প্রোডাক্টের প্রাইস জানার দরকার হলে আপনারা কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পিসিটি এখন আমরা অ্যাসেম্বল করব। তো অ্যাসেম্বল করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিতে নতুন প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তীতে টেক রিলেটেড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি করেছেন, থ্যাংক ইউ সো মাচ।
আমাদের পিসিটি অ্যাসেম্বল কমপ্লিট। তো আমাদের পিসিটি বিল্ড করতে টোটাল খরচ ৭৭,০০০ টাকা মনিটর সহ। তো এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে টেক রিলেটেড নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।